নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আমাদের ইটিং চ্যালেঞ্জে স্বাগত। তো আজ নিয়ে চলে এসেছি খাসির মাংস আর ভাতের চ্যালেঞ্জ, যেটা আমাদের মানে খুবই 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 একটা প্রিয়। আর এই চ্যালেঞ্জটা কিন্তু অনেকবারই বলেছে রাহুল লাহা, আমাদের একটি ফ্রেন্ড। আজ তো ফাটাফাটি খাবো, ফাটাফাটি। খাবে তারপরে পানিশমেন্ট নেই? ও শুধু খাওয়ার কথাই বলছি। আর যে খাসির মাংস মানে খেয়ে যে হেরে যাবে তার তো থাকবে। আজকে খাসির মাংসতে পানিশমেন্ট হচ্ছে জোর জবরদস্তি। হয়তো আমি এসেছি আজকে অনেকদিন পর খাসির মাংসের গন্ধ পেয়ে। পানিশমেন্ট কি তুমি ঠিক করেছো? আমি ঠিক করেছি। বাবা, আমরা যে একটা ঠিক করলাম সেটা হবে না? সেটা ক্যান্সেল হয়ে গেল তাহলে? আমরা তুমি কি ঠিক করেছো? পরে একটা গিয়ে নিয়ে আসলাম, পানিশমেন্ট দেবে আসলাম, সেটা তাহলে মনে হয় ক্যান্সেলই হয়ে যাবে। আমি আর দিদি অন্য একটা ভেবেছিলাম যে এইটাই আজকে পানিশমেন্ট থাকবে। বাবা, দেখি দাদা কি পানিশমেন্ট রাখে। তো চলো ভিডিও শুরু করে দিই। শুরু করার আগে একটা লাইক করে দিও। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, ভিডিও প্রথম দেখছো, চট জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। ওয়ান কার্ড মানে এই দেখে আর সামলানো যাচ্ছে না। 2 3 স্টার্ট। দাদাকে হারাতে হবে কিন্তু। হ্যাঁ, আজকে কারণ উনি পানিশমেন্ট রেখেছে, ওনার পানিশমেন্ট ওনাকেই যদি দিতে পারি ও আরো তো খুব ভালো হয়। ও আর সাথে এক্সট্রা গ্রেভিও রাখা আছে সাইডে, তো যার লাগবে সে নিয়ে নেবে। রেয়াজি খাসি। কেমন হয়েছে বলো মাংসটা? খেয়েই যাচ্ছে, কথা বলে না। না তরকারি খেতে বলে পানিশমেন্ট দিতে হবে তো। আমাদের নিলে চলবে না। চর্বি ওটা খেতে হেভি লাগে। কাকে হারাবে? তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি। আমরা স্লোমো হয়ে যাচ্ছে কিন্তু খাওয়া। দেখো সব মেখে নিচ্ছে। বন্ধুদের যেন আমার লোভ লেগে যায় না। আগে যখন দেখতাম লোকেরা খায় তখন আমাদের ওরকম মতো একটু কখন আমাকে তো ডেলি ডেলি নিতে পারো আমাকে। তাড়াতাড়ি তাড়াতাড়ি। দিদি আমি না পারি, তোমাকে পাততেই হবে। দাদার কাছে হারা যাবে না। কারণ নতুন ব্যক্তিকে পানিশমেন্ট দিতে ভালোই লাগে বলো। আমরা তো পাই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। বাবা অনেক কষ্ট। আজকে তুমি না যেতেই হবে। আমি কিন্তু হয়ে গেছি নাট। খাও। হয়তো নেই তো এগুলো সব হাত দিবি। ও বাবা আর হবে না, আমি আর পারলাম না। এগুলো বন্ধুরা একটু নুন আছে। তাহলে আজকে তীব্র বলো দাদার থেকেও দিদি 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 বেশি খায়। আমার ফিনিশ। আরো যদি দেওয়া তো আরো খেয়ে নিত গপ গপ করে। মাংসটা তো ভালো হয়েছে, মনে হচ্ছে আর একটু খাই। আমার মাংস খেতে পারলাম না। তোমাদের সব খাওয়া গেলো? ম্যাজিক ম্যাজিক। কত আগে খেয়ে বসে আছে। আজ পর্যন্ত লাস্ট পর্যন্ত পানিশমেন্টটা ওকেই নিতে হবে। আমরা দুজনে মিলে হারাবো আমার কর্তাকে, আর হলো না। মাংসটা কিন্তু হেভি হয়েছে। হেভি হয়েছে হেভি। ওই জন্য তো এত তাড়াতাড়ি খেয়ে নিলাম। আজকে আমার বরকেও হারিয়ে দিয়েছি, এত ভালো হয়েছে মাংসটা। শেষ হলো খাওয়া? আর নেই তো, আর আছে মাংস। তো চলো এবার কয় পিস রয়ে গেছে, তো কারণ আমার জন্য অতক্ষণ বসেও থাকতে পারবে না। তো চলো পানিশমেন্ট নিয়ে আসছি। A few moments later. তো বন্ধুরা পানিশমেন্ট নিয়ে চলে এসেছি। আজকে দু যাই কত সুন্দর একটা প্ল্যান করে আমার বরকে শাস্তি দেবো বলে একটা মানে তাও হলো না। তো last কোথায় আমার জন্য punishment নিয়ে আজকে এসছে। দুঃখ হচ্ছে যে আজকে আমার বড় জাটা হেরে গেল। এই বড় জানি সরি আজকে আমার আজকে ছোট সবই জাটা ভুল হেরে হচ্ছে। গেছে। আজকে সব ভুল হয়ে যাচ্ছে। সত্যি ওর জন্য আজকে দুঃখ হচ্ছে। ভাবলাম কি যে আজকে আমার বরকে পানিশমেন্ট দেবো, তা হলো না। সত্যি তাড়াতাড়ি খাবে তা না। খাসির আজকে মাংস আমি থেকে টেস্ট করে খাচ্ছিলাম ভালো punishment নিয়ে এসছি ভুলে আমার গেছিলাম বুদ্ধিতে। চ্যালেঞ্জ। এই যে আজকে আমার বুদ্ধিতে পানিশমেন্ট নিয়ে এসছি। কি এটা punishment বন্ধুরা? নিয়ে এসছো দেখি তো? এটা খেজুর। ও খেজুর। তারপরে খেজুরের কি সাথে? করবে? শুধু খেজুর খেতে দেবে? বাহ খেজুর বাহ। বাহ কি দারুণ। খেজুরের সাথে ও বাবা কাসুন্দি। তাও কাসুন্দি। ঠিক আছে, তাও ঠিক তারপরে? আছে। বাহ গোলাপ জল। ই বাবা এইটা দিও না, এইটা দিও না। তারপর আছে সস। বাবা একের পর এক বের করেই আছে। তারপর কি আছে খাবে? লেবু। ও হেভি হবে না বন্ধুরা? তো তোমার পানিশমেন্টের নাম কি? এত কিছু বার করছো?
আমার পালিশমেন্টের নাম চাটনি খেজুর। এই আমার বুদ্ধিতে বার করেছি। বন্ধুরা সবাই জেনে রাখো। বন্ধুরা আমি এক এক করে দিতে থাকি আমার পদ্ধতিতে। এই খেজুরটা তুমি ধরো, আর একটা বার করি। আজকে সত্যি আমার ছোট জায়ের উপরে কষ্ট। এই যে প্রথম হচ্ছে এইটাও ঠিক ছিল, এইটাও ঠিক ছিল, ওইটাও ঠিক ছিল, এই যে এইটা কেন? এক নম্বর হলো, ভর্তি করতে হবে তো। নাও দাও। না আগে লেবুটা দিই নাকি মিক্সচার কি খাওয়াবে? এটা আবার বৃষ্টি তৈরি হয়ে যাবে না তো, দেখে খেয়েই পড়ে গেল। আরে তখন তো আছি আমরা। তারপরে একটু সস দিয়ে দিই। মরে গেলে আছি, ভূত হয়ে গাড় মোট খাবো সবাই। সহজও নেই, পুড়িয়ে কাছে নিয়ে আসছে। না এটা তো অনেক বড়, এটার মধ্যে তো দিতে হবে। এইটা ভর্তি করে দাও। এইটা দিও না, না এক ফোঁটা দাও। না আমি কিন্তু দেখতে পাচ্ছি না। না ইরি বাবা রে, এত কিছু সরঞ্জাম দিল তো না এই যে বন্ধুরা আমরা দুজনে মিলে তোমার হাতে তুলে দিচ্ছি, তুমি খেয়ে নাও। ভালোই তো খেলে খাসির মাংসটা, এবার আরেকটু নতুন পদ্ধতিতে চাটনি খেয়ে নাও। খেজুরের চাটনি। সব ঠিক ছিল, ওই গোলাপ জলটা কেন দিলে? খাই কি করবো? সত্যি মানে ভুলেই গেছিলাম যে আজকে চ্যালেঞ্জ রয়েছে খাসির মাংস, মানে খাচ্ছি তো মানে একটা খেতে খেতে ভুলেই গেছে। ভালো খেতে। পানিশমেন্ট তো খারাপই হয়, পানিশমেন্ট কোনদিন ভালো হয় বন্ধুরা? গোলাপ জল মুখে বন্ধুরা তাহলে আমার দেওয়া পানিশমেন্টটা কেমন হলো? একদম ভালো না। এটা হচ্ছে আমার পদ্ধতি। আমি দিলটাও ভাবছি না, মুখে রাখতে পারছি না। তো বন্ধুরা পানিশমেন্টটা কেমন লাগলো কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে আর একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, ভালো থাকো। ধন্যবাদ।